পিৎজা খেতে মন চাচ্ছে আর সেই পিৎজাটা যদি 1 মিনিটেই তৈরি করা যায় তাহলে কেমন হবে বলুন তো। আসসালামু আলাইকুম, মম অ্যান্ড ডটার কুইজিনের সকল দর্শক শ্রোতা এবং শুভাকাঙ্ক্ষীদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। এক মিনিটে মক পিৎজা তৈরির কথা শুনে খুব বেশি অবাক হচ্ছেন। অবাক হওয়ার কিছুই নেই, আপনাদের জন্য নিয়ে এসেছি চটজলদি কিভাবে হাতের কাছে অল্প উপকরণে এই মক পিৎজাটি তৈরি করা যায়, তাও আবার 1 মিনিটে। ছোট থেকে বড় সবাই এই পিৎজাটি অনায়াসেই পছন্দ করবে, তাই দেরি না করে চলুন শুরু করা যাক। এখানে আমি একটি মগ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ওভেন প্রুফ ছোট ছোট সিরামিক্সের বাটিও নিয়ে নিতে পারেন, আবার চাইলে চায়ের কাপও তৈরি করে নিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ ময়দা। ময়দার পরিবর্তে চাইলে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। এখন এরই মাঝে দিয়ে দিচ্ছি 1/4 টেবিল স্পুন বেকিং পাউডার। আরও দিয়ে দিচ্ছি 1/6 টেবিল স্পুন বেকিং সোডা। বেকিং পাউডারের তুলনায় সোডার পরিমাণটা কম দিবেন। এখন এরই মাঝে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্না করার তেল। এখানে চাইলে আপনারা অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ দুধ। এখানে চাইলে গরুর দুধ বা পাউডার দুধকে পানিতে গুলিয়েও দিতে পারেন। এখন একটি কাঁটা চামচের সাহায্যে ভালো করে নেড়ে দিই, যাতে কোনো ধরনের লাম্পস বা দলা পাকিয়ে না থাকে। ডোটি আমার পারফেক্ট ভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন ডোয়ের উপরে দিয়ে দিব পিৎজা সস। এই পিৎজা সসটি আমার বাসায় তৈরি। সস দেওয়া হয়ে গেলে এর উপর দিয়ে দিব চিকেন সসেস। যদি সসেস না থাকে তাহলে না দিলেও চলবে। এখন এর উপর দিয়ে দিব মোজারেলা চিজ। যত বেশি চিজ ব্যবহার করবেন তত বেশি মজা হবে। চিজ দেওয়া হয়ে গেলে এর উপরে দিয়ে দিব ব্ল্যাক অলিভ। দিয়ে দিব সসেস এবং ছোট করে কেটে রাখা ক্যাপসিকাম। আর দিয়ে দিব কয়েক টুকরো কাঁচামরিচ। যদি ঝাল পছন্দ না করেন তাহলে না দিলেও চলবে। এখন এটি আমি মাইক্রোওয়েভে বেক করব। বেক করে নিব 1 মিনিটের জন্য। 1 মিনিটের চেয়ে বেশিও করতে যাবেন না, আবার কমও করতে যাবেন না। যদি বেশি করেন তাহলে পিৎজাটি পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আর যদি কম করেন তাহলে ভিতরে কাঁচা থাকার সম্ভাবনা রয়েছে। তাই 1 মিনিটেই করবেন। এরই মাঝে আমার মক পিৎজাটি তৈরি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, দেখলেন তো দেখতে কতটা লোভনীয় লাগছে। দেখতে যেমন লোভনীয় লাগছে, ঠিক খেতেও ততটা মজার। আপনারা অবশ্যই একবার হলো এই মক পিৎজাটি তৈরি করে দেখবেন। ছোট বড় সবাই এই পিৎজাটি খেতে খুব বেশি পছন্দ করে। বাচ্চাদের টিফিনের জন্য ঝামেলাবিহীন পারফেক্ট একটি রেসিপি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটু সাপোর্টেই আমাদের এগিয়ে যেতে অনেক বেশি সাহায্য করবে। যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আজ
আজ এই পর্যন্ত। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং আমাদের জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।